ভিউয়ার্স, আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি দেখাবো তো বুঝতেই পারছেন আজকের ভিডিওতে আমি দেখাবো যে সেলাই মেশিনের শব্দ যদি বেশি হয় তো কিভাবে এটা সমাধান করবেন এবং একেবারে শব্দহীন মেশিন আপনারা ব্যবহার করবেন। তো যদি আপনার সেলাই মেশিনের শব্দ একেবারে শব্দহীন করতে চান এবং শব্দ সমস্যা সম্পূর্ণ সমাধান করতে চান তো এই ভিডিওটা কিন্তু আপনাকে এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার সেলাই মেশিনে যে কোনো শব্দ সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেল ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন কি পরিমাণ টাস টাস করে শব্দ হচ্ছে। তো ভিউয়ার্স, শব্দ সমস্যা যখন হবে অবশ্যই কিন্তু আমাদের মেশিনে সব জায়গায় আগে প্রথম কাজ হচ্ছে তেল দিয়ে নেবেন। তো আমি ইতিমধ্যে এই মেশিনে সব জায়গায় তেল দিয়েছি, তারপরেও কিন্তু আমার শব্দ কমেনি। তেল দেওয়ার পরেও যদি শব্দ না কমে তাহলে কিন্তু এই ভিডিওটা দেখে আপনারা আমি যা যা দেখাবো সেইভাবে কাজ করলে অবশ্যই শব্দ ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, যারা মেশিনে সব জায়গায় তেল দিতে জানেন না, কোথায় কোথায় তেল দিতে হয় সঠিক নিয়মে, আমি এই ভিডিওর লাস্টে একটা ভিডিও দিয়ে দেব স্ক্রিনের উপরে, সেখান থেকে আপনারা দেখে নেবেন যে কিভাবে মেশিনে তেল দিবেন এবং কিভাবে তেল দিলে শব্দ থাকে না। তো আমাদের এই মেশিনটা কিন্তু তেলের কারণে না, অন্য সমস্যা। তো আমি আপনার এ টু জেড এটা আমি দেখাই দিচ্ছি। তো আমি আরও একটা কথা আপনাদের বলি, প্রথমে আমাদের কি করতে হবে, তেল দেওয়ার পরে আমাদের এই দুইটা নাট খুলে এই দাঁতের ভিতরে কিন্তু ময়লা থাকে সেইগুলো পরিষ্কার করে আবারও এই প্লেট লাগিয়ে দিবেন। তো আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও দেওয়া আছে কিভাবে প্লেট খুলে কিভাবে লাগাবেন। তো যদি না জানেন সেগুলো দেখে নেবেন। এবং আমার এটা পরিষ্কার করা আছে, তারপরেও আমার তেল দেওয়া মেশিন পরিষ্কার করা, তারপরেও দেখেন কি পরিমাণ শব্দ হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের তেল দেওয়া শেষ এবং সব কিছু পরিষ্কার করা শেষ, তারপরেও কিন্তু আমাদের শব্দ হচ্ছে। তো এটা আমরা সমাধান করতে গেলে আমাদের মেশিন একটা কাঠের উপরে এইভাবে শোয়াই রাখতে হবে। এই যে দেখেন আমি কিভাবে শোয়াই রাখলাম, এই যে এইভাবে শোয়াই রেখে আমাদের এই যে দেখেন 1 2 3 এই 4, এই 4টা পার্টস আমাদের কিন্তু চেক করতে হবে যে কোনোটা ঢকমক করে গজবে কিনা। তো এটা একটু হালকা গজবে, এতে কোনো সমস্যা নেই, মাঝখানে মনে রাখবেন। এইগুলো কিন্তু বেশি গজবে না, ঠিক আছে, এগুলো গজবে না। তো এই যে দেখেন আমাদের এই যে পার্টস কিভাবে গজছে, তো এটা কিন্তু আমাদের এই কারণেই শব্দ হচ্ছে। তো এইটা আমাদের আগে সমাধান করতে হবে এবং এর লাস্টে আরও একটি কারণ আছে, সেটাও আমি আপনাদের দেখাই দেব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এটা যদি আমাদের সমাধান করতে হয়, এটা যে এই যে দেখেন অনেক ঢিলা, তো এটা সমাধান করতে গেলে আমাদের প্রথমে যেটা লাগবে, এই যে আমাদের এই যে 14-15 নম্বর ডাল, 14-15 নম্বর ডাল। আর যদি ডাল আপনার কাছে না থাকে অবশ্যই এই যে সেলাই রেঞ্চ হলেই কিন্তু হবে। আর দ্বিতীয় নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে একটা ছোট বড় যে কোনো একটা স্ক্রুড্রাইভার। তো আশা করি বুঝতে পেরেছেন। তো প্রথমে আমাদের কাজ হবে সেলাই রেঞ্চ বা ডাল দিয়ে, এটা কিন্তু 14, যদি ডাল ব্যবহার করেন এটাতে কিন্তু আমাদের 14 নম্বর ব্যবহার করতে হবে। তো আমাদের প্রথমে কাজ হবে এই যে 14 নম্বর ডাল দিয়ে আমাদের এই যে নাট এইভাবে লুজ দেওয়ার পরে আমরা এই যে হাত দিয়ে খানিক এই যে দেখেন কি পরিমাণ আমরা লুজ দিয়ে নিলাম। তো এইটা যদি আমাদের টাইট করতে হয় তো আমরা কিন্তু দুই দিক থেকে করতে পারবো, আমরা ইচ্ছা করলে এই দিক থেকেও করতে পারবো। তো আমাদের প্রথমে দেখতে হবে যে আমাদের এই যে এখানে আমাদের জায়গা আছে কিনা। যদি এখানে আমাদের একেবারে জায়গা না থাকে, এর সাথে মিশে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এই নাট লুজ দিয়ে এই পাশে এইভাবে দিলেই কিন্তু আমাদের টাইট হয়ে যাবে। তো আমাদের যেহেতু এখানে জায়গা আছে আমরা এই পাশের নাট দিয়েই কাজ করব। তো এটা আমরা লুজ দিয়ে নিলাম।
নেওয়ার পরে আমাদের যে স্ক্রুড্রাইভার, এই স্ক্রুড্রাইভার দেখেন এখানে কিন্তু নাটের গ্রুপ আছে। এই যে দেখেন এই নাটের গ্রুপে কিন্তু আমাদের এইভাবে টাইট দিয়ে দিতে হবে। দেখেন এইভাবে টাইট দিয়ে দিতে হবে, আবার হাত দিয়ে দেখতে হবে যে আমাদের বেশি টাইট হয়ে গেল কিনা। বেশি টাইট যদি এটা হয়ে যায় তো অনেক সময় মনে রাখবেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, যদি এটা বেশি টাইট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই মেশিন জাম হয়ে যাবে, চাকা কিন্তু ঘুরবে না, অসুবিধা হবে। তো সেই ক্ষেত্রে এটা একটু হালকা লুজ রাখবেন, খুব বেশি রাখা লাগবে না, হালকা। তো তারপরে আমরা 14 নম্বর ডাল দিয়ে এটা উপরের দিকে এভাবে দিলেই কিন্তু টাইট হয়ে যাবে। দেখেন আমাদের এটা কিন্তু, তো দেখেন আমাদের কিন্তু যে পরিমাণ শব্দ ছিল এখন কিন্তু অনেকটাই কমে গেছে। তো এইসব জায়গায় কিন্তু তেল দিবেন, এবং তেল দেওয়ার যে ভিডিওটা আমরা দিচ্ছি ভিডিওর লাস্টে সেটা দেখে নেবেন, গুরুত্বপূর্ণ কিভাবে তেল কোথায় কোথায় দিতে হয়। তো আমাদের কিন্তু মেশিনে অনেকটাই দেখেন শব্দ কমে গেছে, আরও একটু শব্দ আছে। তো আমরা এটাও কিন্তু রিমুভ করে ফেলাবো, এই শব্দও কিন্তু আমরা রিমুভ করব। তা কি করব, আমরা প্রথমে মেশিন এইভাবে রেখে আমাদের আরেকটা জায়গা আছে সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে আমরা মেশিন ঘুরিয়ে নিলাম। তো আমরা এখন যেটা দেখাবো সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এই যে দেখেন আমাদের পিছনে যে ব্যাক কভার, এই কভারটা আমরা সম্পূর্ণ খুলে ফেলবো। এখানে আমরা সম্পূর্ণ খুলে ফেলবো, সম্পূর্ণ খুলে ফেললে কিন্তু আমাদের ভালো হবে। তো খোলার পরে এই যে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু এই যে এই নাট কিন্তু আমাদের লুজ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কানেকটিং নাট, কানেকটিং রডের মাথায় যে নাট, এখানে কিন্তু দুইটা নাট আছে, এখানে একটা আছে এবং এর ভিতরে একটা আছে। এইটা দেখেন আমাদের কিন্তু অনেক লুজ। এইটা যদি আমাদের এইভাবে লুজ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের মেশিনে শব্দ হবে। তো এটা আমরা কিভাবে ঠিক করব, আমরা এটা কিন্তু স্ক্রুড্রাইভারের সাহায্যে ঠিক করব। তো এটা ঠিক করতে গেলে আমাদের প্রথমে এইভাবে, এই যে আমাদের এইভাবে এটা সমান করে রাখতে হবে। রাখার পরে আমাদের এই যে দেখেন এই যে মেশিনের এই বডির উপর দিয়ে আমাদের একটা স্ক্রুড্রাইভার দিয়ে, এই যে দেখেন এই যে স্ক্রুড্রাইভার দেখতে পাচ্ছেন আমি দিচ্ছি, এটা একেবারে ফুলফিল টাইট দিতে হবে। এটা কিন্তু একেবারে এই যে ফুলফিল টাইট দিয়ে দিলাম। তো দেখেন আমাদের এই পাশেও কিন্তু একটা নাট আছে ওই ভিতরে, ওই যে আমাদের কিন্তু এই ভিতরের এই নাটটাও কিন্তু আমাদের টাইট দিতে হবে। দেখেন আমরা স্ক্রুড্রাইভার ধরাইছি, এই যে এটাও কিন্তু আমাদের ফুলফিল টাইট দিতে হবে। দেওয়ার পরে আমরা এই ছিদ্রের উপর দিয়ে তেল দিয়ে দেব, ঠিক ওই জায়গায় কিন্তু এই যে দেখেন আমাদের ওই জায়গায় কিন্তু তেল যাচ্ছে। এই যে দেখেন এখন আমরা দেখব, আশা করা যায় আমাদের মেশিনের 100%। এই যে দেখেন মেশিন কিন্তু ঘোরাচ্ছি, আগের মতো সেই শব্দ কিন্তু আমাদের নাই, একেবারেই কিন্তু আমাদের মেশিন শব্দহীন হয়ে গেছে। তো আমি আপনাদের কিন্তু ডাইরেক্ট লাইভ দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো লুকোচুরি নাই। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, এবং এই সব কিছু করার পরেও যদি আপনার মেশিনে শব্দ হয় তাহলে কমেন্টে আমাদের জানাবেন, আমরা সেই ধরনের ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করব আরও কী কী কারণে শব্দ হয়। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।